মাস দুয়েক ধরে দেশে ভূমিকম্প বেড়েই চলছে। সবশেষ রোববার দুপুরে দেশের অধিকাংশ এলাকা নাড়িয়ে গেল 4.2 মাত্রার একটি কম্পন। এ নিয়ে চলতি মাসে 3বার ভূমিকম্পের ঝাঁকুনি অনুভব করল বাংলাদেশ। আতঙ্কের বিষয় হচ্ছে, সবশেষ ভূমিকম্পের উৎপত্তিস্থল ঢাকা থেকে বেশি দূরে নয়, রাজধানী থেকে মাত্র 59 কিলোমিটার দূরে টাঙ্গাইলে। এটির মাত্রা বেশি হলে পরিণাম কি হতো তা বলাই বাহুল্য। এর আগে আগস্ট মাসে 2বার ভূমিকম্প অনুভূত হয়। ঘন ঘন এসব ভূমিকম্প কিসের লক্ষণ? বিশেষজ্ঞ মত থেকে জানা যায়, ঘন ঘন ভূমিকম্প বড় ধরনের ভূমিকম্পের লক্ষণ। আবার কোরআন হাদিস বিষয়টিতে কিয়ামতের লক্ষণ হিসেবে উল্লেখ করেছে। কোরআন হাদিসে এসেছে, কিয়ামতের সময় প্রচণ্ড ভূমিকম্প হবে। ভূমিকম্প হল ভূমির অভ্যন্তরে আকস্মিক সৃষ্ট কম্পনের দরুন আকস্মিকভাবে ভূমিকম্পন। বিশেষজ্ঞদের মতে পৃথিবীতে সারা বছরে লাখ লাখ বার ভূমিকম্প হয়, তবে এর মাত্রা কম হওয়ায় কিংবা একটি জনবসতির বাইরে হওয়ায় আমরা তার বেশিরভাগই টের পাই না। যেমন একটি শান্ত পুকুরে ঢেউ ছুড়লে যেভাবে ঢেউ চারিদিকে ছড়িয়ে পড়ে, তেমনি পৃথিবীর অভ্যন্তরে যেখানে তরঙ্গ শক্তির উৎপত্তি হয়, সেখান থেকে মুক্ত শক্তি ঢেউয়ের মতো শিলায় তরঙ্গের সৃষ্টি করে। সেই তরঙ্গ চারিদিকে ছড়িয়ে পড়ে। বিজ্ঞানের দৃষ্টিতে ভূমিকম্প অনেক ধরনের হতে পারে: পাত সঞ্চলন, আগ্নেয়গিরির অগ্নুৎপাত, ভূপাত, হিমানি সম্প্রপাত, শিলাচ্যুতি, ভূগর্ভে চাপের হ্রাস ইত্যাদি। ভূ বিশেষজ্ঞদের মতে ছোট ছোট ভূমিকম্পের পর যেমন বড় ভূমিকম্পের আশঙ্কা থাকে, তেমনি বড় ভূমিকম্পের পরও অনেকগুলো ছোট ভূমিকম্প হয়। তবে এক্ষেত্রে বিষয়টি উৎপত্তিস্থলের উপর নির্ভর করে। যদি একই জায়গায় বারবার ভূমিকম্প হয়, তাহলে বড় ভূমিকম্পের আশঙ্কা থাকে। ঘন ঘন ভূমিকম্প নিয়ে কিছুটা স্বস্তিদায়ক বক্তব্য আছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক জহির বিন আলেমের। তার ভাষ্য, ভিন্ন ভিন্ন স্থান থেকে ঘন ঘন ভূমিকম্পের উৎপত্তি হলে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে যদি একই জায়গা থেকে ভূমিকম্পের উৎপত্তি হয়, তাহলে অবশ্যই চিন্তার বিষয়। ভূমিকম্প নিয়ে কোরআন ও হাদিসে বিশদ বর্ণনা আছে। তিরমিজি শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়ানে বলা হয়েছে, অধিক ভূমিকম্প কিয়ামতের পূর্বাভাস। মানুষের পাপের কারণে পৃথিবীতে ভূমিকম্প বাড়বে। এ উম্মত ভূমিকম্প, বিকৃতি এবং পাথর বর্ষণের মুখোমুখি হবে। একজন সাহাবী রাসূলকে জিজ্ঞাসা করেন, কখন সেটা হবে হে আল্লাহর রাসূল? জবাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন গায়িকা এবং বাদ্যযন্ত্রের প্রকাশ ঘটবে এবং মদ পানে সয়লাভ হবে। পবিত্র আল কোরআনে ভূমিকম্পের উপর একটি সূরা রয়েছে। সূরাটির নাম জিলজাল। আরবি জালজালা শব্দের অর্থ হল প্রচণ্ড জোরে ঝাঁকি দেওয়া, ভূকম্পিত হওয়া। কোরআনে বলা হয়েছে, কিয়ামতের দিন প্রচণ্ড ভূমিকম্প হবে। জিলজালে ইরশাদ হয়েছে, পৃথিবী যখন প্রবল কম্পনে প্রকম্পিত হবে আর জমিন তার বোঝা বের করে দেবে। এমনকি ভূমিকম্প বেড়ে যাওয়াও কিয়ামতের লক্ষণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের যে কয়টি লক্ষণ বাতলে গেছেন, তার মধ্যে একটি হলো কিয়ামতের আগে ভূমিকম্প বেড়ে যাবে। বুখারী শরীফে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যে পর্যন্ত না ইলম উঠিয়ে নেওয়া হবে। অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে, খুন খারাপি বৃদ্ধি পাবে এবং ধন সম্পদ এত বৃদ্ধি পাবে যে তা উপচে পড়বে। নুসরাত জাহান কলি, খবর সংযোগ।